সমস্ত ফার্মার ভাইদের আমার এই চ্যানেলের পক্ষ থেকে রথযাত্রা এবং মহরমের আগাম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার এই ফার্মের ব্রয়লার বাচ্চার 21 দিন এজ। আজকে আমি ওয়েট করে নিব 21 দিনে এভারেজ গড় কত এসছে। তাতে 4টা ছোট এবং একটা বড় সাইজের পাখি নিয়ে ওয়েট করে নিচ্ছি। আজকে আমার এসছে 5.505 কিলো 585, মানে এই 1 কিলো 100-র কাছাকাছি এসছে গড়।